নমস্কার। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে এটা সেই বাচ্চাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট যারা প্রচণ্ড সর্দি, কাশি, জ্বর এই জিনিসগুলোতে ভোগে এবং স্পেশালি যেগুলো সিজনাল চেঞ্জেসের ক্ষেত্রে হয়। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট উপসর্গ বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি হয়, যেটাকে আমরা মেডিকেলি বলি অ্যালার্জিক রাইনাইটিস। সো হোয়াট ইজ দ্যাট? অ্যালার্জিক রাইনাইটিস বেসিক্যালি দেখবেন অনেক বাচ্চার ক্ষেত্রেই একটা কমপ্লেন আসে যে নাক দিয়ে জল পড়া, বারবার কনজেশন হয়ে যাওয়া, হ্যাঁ, এবং সেটা স্পেশালি এই ওয়েদার চেঞ্জের জন্য হয়। যেহেতু নামটাই অ্যালার্জিক রাইনাইটিস, তার মানে নাম শুনেই বুঝতে পারছেন যেটা একটা অ্যালার্জির সঙ্গে রিলেটেড। অনেক ক্ষেত্রেই আমরা ফ্যামিলি হিস্ট্রি নিতে গিয়ে দেখি তাদের ক্ষেত্রে, এই বাচ্চাদের ক্ষেত্রেই বা তার ফ্যামিলিতে ফার্স্ট ডিগ্রি রিলেটিভে কারোর ক্ষেত্রে অ্যাজমা আছে, কারোর ক্ষেত্রে হে ফিভার আছে, কারোর ক্ষেত্রে বিভিন্ন অ্যালার্জিক সমস্যা স্কিনের হচ্ছে, তাদের ক্ষেত্রে এর প্রবাবিলিটি অনেক সময় বেশি থাকে। অনেকের ক্ষেত্রে যে বাচ্চাদের অ্যাজমা বা শ্বাসকষ্ট সমস্যা আছে তাদের কিন্তু এটা অনেক সময় একসাথে ক্লাম্প করেও থাকতে পারে, মানে অ্যালার্জিক রাইনাইটিস অ্যালং উইথ অ্যাজমা দুটো একসাথে থাকতে পারে। সো এই অ্যালার্জিক রাইনাইটিসটায় এটা খুব ইরিটেটিং একটা জিনিস বাচ্চাদের ক্ষেত্রে। মাঝে মাঝেই মা বাবারা আমাদের কমপ্লেন করেন যে ডাক্তারবাবু বাচ্চার মনে হচ্ছে নাকটা বন্ধ, সবসময়ই ব্লকেজ হয়ে আছে, নিঃশ্বাস নিতে গেলে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে নাক দিয়ে সবসময় রানিং নোজ মতো একটা ফিলিং আসছে, মনে হচ্ছে যেন গলার মধ্যে কিছু একটা সুরসুর করে একটা ইরিটেশন হচ্ছে, একটা অস্বস্তি হচ্ছে। সো সেক্ষেত্রে এই অ্যালার্জিক রাইনাইটিসটা আমাদের ডায়াগনোসিস করাটা ভীষণ ইম্পর্টেন্ট, আর্লি ডায়াগনোসিস এবং তার ট্রিটমেন্ট ডেফিনেটলি উই হ্যাভ টু গো উইথ সাম অ্যান্টি অ্যালার্জিক। আমাদের অ্যান্টি অ্যালার্জিক মেডিকেশনস কিছু দিতে হয় এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশন ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট। এই ওয়েদার চেঞ্জগুলোর সময় একটু সাবধানে থাকা, বিশেষ করে যেহেতু এটা একটা অ্যালার্জির প্রসঙ্গ, সেই জন্য এই যে বাইরে যখন বেরোচ্ছে বাচ্চারা, এই বাচ্চাদের আমরা জেনারেলি বলি ইউজুয়ালি মাস্ক ইউজ করো যদি একটু বড় বাচ্চা হয়, যাতে হট করে এই ধুলো, বালি বা বাইরের যে পলিউশনস এগুলোর থেকেও অ্যালার্জিক রাইনাইটিস ফ্লেয়ার আপ করে অনেক সময়। তো এগুলোকে আমরা বলি অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর, তো সেইগুলোকে বন্ধ করতে হবে। কিছু ফুড পার্টিকেলস আছে যেগুলো অনেক সময় এগুলোকে করে, আমরা সেই জন্য একটা টেস্টও অনেক সময় করি, দ্যাট ইজ কল্ড অ্যালার্জিক প্যানেল টেস্ট। সেটা থেকে আমরা জানতে পারি যে কিসে কিসে অ্যালার্জি আছে। তো সেইটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট রাদার দ্যান গিভিং দ্য মেডিসিন। মেডিসিন হচ্ছে একটা সাপোর্টিভ কেয়ার, কিন্তু তার সাথে এই যে আমরা অ্যালার্জির একটা প্রোফাইল করি, তার থেকে ওর কী কী খাবার বন্ধ থাকবে, কীভাবে ও লাইফস্টাইলে থাকবে, এসি বন্ধ রাখবে কি না, এসিতে কতক্ষণ থাকতে পারে, হ্যাঁ, বাড়িতে কোনো পেটস থাকলে সে তার সঙ্গে একটু দূরত্ব তৈরি করা, মানে তার সঙ্গে অত বেশি যাতে তার কাছাকাছি না যাওয়া, তাকে বেশি যাতে হ্যান্ডেল না করা হয়, এইগুলোর থেকে কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস অনেক সময় ফেয়ার আপ করতে পারে। তো সেই জন্য আশা করি এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারলেন যে লাইফস্টাইল মডিফিকেশনটা কতটা ইম্পর্টেন্ট অ্যালার্জিক রাইনাইটিসের জন্য। এবং যাদের ক্ষেত্রে এটা হয়, অনেক সময় আমাদের যেটা বললাম অ্যান্টি অ্যালার্জিক এবং একটা আমরা নেজাল স্প্রেও অনেক সময় দিই, দ্যাট ইজ এ মাইল্ড স্টেরয়েড। এটা নিয়ে অনেক মা বাবার মধ্যে একটা প্রশ্ন আছে, স্যার স্টেরয়েড নেজাল স্প্রে, বাট দিস ইজ অ্যাবসলিউটলি হার্মলেস, সিস্টেমিক সাইড এফেক্টস একদমই হয় না, কারণ যেহেতু এটা আমরা ইনহেলড ফর্মে দিচ্ছি, নাকের মাধ্যমে দিচ্ছি, আমরা সিস্টেমেটিক্যালি দিচ্ছি না। তো এই মোটামুটি একটা বয়সের পর যদি আমরা এই লাইফস্টাইল মডিফাই করতে থাকি, তাহলে আস্তে আস্তে এটা অনেকটাই কন্ট্রোল আমরা করতে পারি এবং অলমোস্ট সেই বাচ্চারা নিয়ার নর্মাল লাইফে চলে আসতে পারে। তো আশা করি এই ভিডিওটা থেকে অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে যে বাচ্চারা ভুগছেন তার মা বাবারা অনেকটা উপকৃত হবেন এই আইডিয়া থেকে, যে কিভাবে আমরা লাইফস্টাইল মডিফাই করব এবং মেডিকেশনস আমাদের কী কী দরকার, আদৌ প্রয়োজন কিনা, এবং ডেফিনেটলি নিয়ারেস্ট চাইল্ড স্পেশালিস্টের সঙ্গে আপনাদের কনসাল্ট করা উচিত যদি এরকম উপসর্গ হয়। ওয়েদার চেঞ্জের সময় বারবার মনে হচ্ছে যেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, ওয়েদার উপসর্গের সময় মাঝে মাঝেই মনে হচ্ছে যেন গলার দিকটা সুরসুর করছে, মাঝে মাঝেই মনে হচ্ছে যেন রানিং নোজ কন্টিনিউ চলতেই থাকছে। সো দিস আর দ্য সিমটমস অফ অ্যালার্জিক রাইনাইটিস দ্যাট শুড বি ট্রিটেড অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাই ইয়োর নিয়ারেস্ট পেডিয়াট্রিশিয়ান। সো আশা করি এরকম এই ভিডিওটা থেকে আপনাদের অনেকটা হেল্প হবে। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আমার চ্যানেলে আসতে থাকবো। সো থ্যাংক ইউ সো মাচ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।